সত্যিটা এবার হবে। টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো আজকে আমরা কি ভিডিও নিয়ে এসেছি। দেখেছো এই যে পিছনে লেখা থাকা ব্যাপারটা এটা সবসময় করে থাকা, আমি সবসময় এরকম করি। এই দুই না একটু এদিকে সরে এসো, আমি আজকে সাইডে লেগে আছি। এদিকে একটু সরে এসো। ঠিক আছে বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি, দেখেই বুঝতে পারছো। আর আমাদের চ্যানেলে তো রোজ ডেইলি লাইফস্টাইলের ভিডিও আনি, কিন্তু আজকে ডেইলি লাইফস্টাইলের ভিডিও না, আজকে ভাবলাম একটু তোমাদেরকে আনন্দ দেওয়া যায়, তাই তো? কিন্তু জানি না এই আনন্দকে থেকে আমাদের কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে জানি না। তবে ওই যে চেষ্টা চালিয়ে আপনারা যদি বলেন আমাকে জিজ্ঞেস করেন যে আমি কেমন আছি, ফ্যানটা বলবো না না হ্যাঁ খড়বড় করে আওয়াজ, এটা খুব খারাপ লাগে আমার। না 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 ঘেমে যাবো, ঘেমে যাবো। হালকা করে হালকা করেছি আরেকটা বাবা, দেখেছো কি ইন্টারেস্ট। এই যে না এখন এখানে একটু ঠান্ডাও পড়ে গেছে, ঠান্ডা লাগছে। ঠান্ডা এখানে ঠান্ডা পড়ে গেছে, বাপরে বাপ, গরমের জ্বালে মরে যাচ্ছি গো। যে নাকেতে মশলা লাগিয়ে হাঁচার চেষ্টা করে তার মাথা ঠিক আছে নাকি আপনারা বুঝতে পারেন তো। এতে ঠান্ডা পড়ে যাবে, গরম ওটা করতে চাইছিল না একদম, আজকে বলছে এইরকম মশলাপাতির দ্বারা আমি করবো না। না না এই ব্যাপার হচ্ছে কি, আমরা যদি জিজ্ঞেস করেন আমাকে আমি কেমন আছি বা আমরা কেমন আছি, আমি কি বলবো? কি বলবে? নাকে মাছি, মশলা দিয়ে নাকে ঢুকিয়ে হাঁচছি। সব সময় এটা কিন্তু আমি শুনিনি আগে, ও সব সময় এইরকম মানে সঙ্গে সঙ্গে বানিয়ে দিতে পারে কিছু না কিছু। হাঁচার সাথে সাথে এই রুমাল দিয়ে নাক মুচ্ছি, মুচ্ছে কত কিছু আছে না। তা আজকে তো আমরা দেব হাঁচির একটা চ্যালেঞ্জ, তা দুজনেই আমরা একসাথে ব্যাপারটা স্টার্ট করব, ওকে? এবার যার প্রথমে হাঁচিটা পুরো বাবা চমকে দিচ্ছ না, তুমি কিন্তু চিটিং করবে না, নো চিটিং, ওকে? আমি চিটিং করছি? আমারটা হাঁচি মানে কেমন কেমন তোমরা হাঁচিটা দেখো একবার। তিয়াস কি করছে মানে বাবি? হ্যাচো করে দে একবার, হ্যাচো করে দে তিয়াস, এবার হ্যাচো করো। আর করবে না। এই হাঁচি নিয়ে মানে হাঁচি মানুষের, প্রত্যেক মানুষের হাঁচি আলাদা আলাদা রকম। কেউ হাঁচে কিরকম করে খুচিত হাঁচি, এটা এই হাঁচিটার নাম হচ্ছে খুচিত হাঁচি। তারপর কেউ হাসে এটা হলো ভুরুগম্ভীর মানে ইয়ে হাঁচি, মানে কাঁপানো হাঁচি। আর কেউ কেউ হাঁচতে দেখবেন, অনেকে হাঁচি দেখবেন হাঁচার পরে কি যে বলে বুঝতে পারবেন না, একটা কোন ভাষায় যেন কথা বলে। এটা হচ্ছে আজব হাঁচি। এবারে জানি না আমাদের কোন হাঁচিটা বেরোতে চলেছে। হাঁচি মানুষের অনেক রকম হতে পারে। এবারে আমি যেটা হাঁচি, তুমি কি বললে তোমার খুব নকল আছে, ওটাই আমার হাঁচি ছিল, ওটাই আমার হাঁচি। তা আজকে কি কি নিয়ে নিচ্ছি দেখিয়ে দাও। রেসিপিটা দেখুন। আজকে প্রথমে একটা ছোট জায়গা নেবেন, তার মধ্যে এইসব রেসিপি, হ্যাঁ রেসিপি কিছু না গো, মশলাপাতি গুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে খুন্তির কাজ করবে, এটা খুন্তি নয়, কাগজ দিয়ে কোয়ানো। এটা খুন্তির কাজ করবে। মশলাপাতি গুলোর মধ্যে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল মির্চি গুঁড়ো, এবার সমস্ত কিছু আঁকিয়ে দিয়েছো। হ্যাঁ একটু মিট মশলা অবশ্যই দেবেন, গন্ধটা ভালো লাগবে। মিট মশলা দেবেন। আর বাড়িতে বানানো যদি স্পেশাল কোনো রেসিপি গুলো থাকে, তুলির একটা আছে, সেইটা দিয়ে দেবেন। সেইটা দিয়ে যখন আপনি এগুলো নাকে ঢোকাবেন, দেখবেন রাতে আমরা যেমন রাত্রেবেলা করছি, ডিনারটাও হয়ে যাবে আমাদের। মানে ঘানেন অর্ধ ভোজনম, এটা একটা সংস্কৃত শ্লোক আছে। মানে আমরা যে এই মশলাপাতির ঘ্রাণটা পাবো, তাতেই আমাদের অর্ধেক ভোজন হয়ে যাবে। বাকি অর্ধেকটা তুলি আবার কি সব ছাইকুলগুলো ভাজবে, সেগুলো খাবো। তুমি রেসিপিটা শেয়ার করবে তো? ছাইকুলগুলো না, আজকে তো শুধু এই। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি। আপনারা ভিডিওটা দেখছেন, আগের দিন একটা কি প্রশ্ন করেছিলাম কমেন্টে লেখার জন্য, কেউ লেখেনি, যাই হোক ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে একটা প্রশ্ন রাখি, আপনারা ইয়েতে কমেন্টে জবাব দেবেন। প্রশ্নটা হচ্ছে আজকে প্রশ্ন মানে ঘরের প্রতি প্রশ্ন আসছে, প্রশ্নটা হচ্ছে আমি দুটো অপশন দেবো, এ অ্যান্ড বি, কোনটা আপনাদের প্রিয় সেটা আপনি লিখে পাঠাবেন। প্রশ্নটা হচ্ছে, আপনারা যে বেগনি খান, সেটা কুমড়ো দিয়ে বেগনি বানান না বেগুন দিয়ে বেগনি বানান? এ কুমড়ো দিয়ে, বি বেগুন দিয়ে। উত্তরটা কমেন্টে। ওকে, এবার আমি স্টার্ট। সঠিক উত্তরটা জানার জন্য পরবর্তী ভিডিওটা দেখবেন। চুপ করো।
না এবার আমি স্টার্ট করছি। এটা হচ্ছে দেখো ধনে গুঁড়ো নিয়েছি আর তার সাথে এটা নিয়েছি, এই দুটো সাহায্যে সরষে তেল নিলে না এত বকে না, করতেই দেবেন আজকে। ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে সঙ্গীত, তো বড় লিবা হলিবা ওর কোনো প্রবলেম নেই। তোমরা দেখো হ্যাঁ ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত। হাঁচি দিতে পারি কিনা আদৌ জানি না, এইসব দিয়ে কোনোদিন হাঁচি দিইনি, বা আমার মনে হয় না এইসব গুটিয়ে গুটিয়ে হাঁচি আসবে। ছোটবেলায় একটা কবিতা বলতাম বুঝলে, উল্টে উল্টে চোখের জল বেশি আসবে। উল্টে ছোটবেলায় একটা কবিতা বলতাম, কেউ হাঁচো করলি হ্যাঁচো, বাবার পকেট মারছো, তারপরে কি বিড়ি কিনে খাচ্ছো, তিয়াস তো একটা বানিয়ে দিতে হবে, নিয়ে এসছে। হ্যাঁচো বাবার পকেট মারছো, বিড়ি কিনে খাচ্ছো, এটা একটা আমাদের করতে ছিল ছোটবেলাকার। এই ওকে বলে রাখা, তাহলে চা পাচ্ছি মুছে যাওয়া দিনগুলি আমার যে পিছুটা পিছিয়ে ছোটবেলার দিনগুলো কত সুন্দর ছিল, স্কুলে যেতাম কত কি করতাম, এখন ঘরে বসে ঠিক আছে ঠিক আছে, এবার স্টার্ট, খেলাটা স্টার্ট। আর খেলা? ওরা ওয়েট করতে পারছে না। খেলাটা চ্যালেঞ্জটা স্টার্ট। চ্যালেঞ্জ হলো এই, কে প্রথম হাঁচি দিতে পারবে দুজনের মধ্যে, দেখতেই পাচ্ছ। আমি তো অলরেডি দিয়ে দিই, তোমারটা দেখাও না। আমি অলরেডি দিয়ে এই দিয়েছি। দেখো ধনে গুঁড়ো লাঠি, ওটা তোলো ধনে গুঁড়ো। এই শান্তি চলছে না, চলে গি। তাতে এরকম করে তুই ওরই কুচিং তো করে। আমি এর সাথে বাবু চ্যালেঞ্জ ডাক্তার করবো বুঝতে না। পারে না। তোমরা সবাই বলো না সঙ্গীতটা খুব মজার মানুষ, মজার মানুষ, বিরক্ত করে দিচ্ছে এবার, এত মজার। তোমরা যদি নিয়ে যাও হলে নিয়ে যাও। না ওইসব ব্যাপারটা হচ্ছে কি, এই এরকম করে দেখাতে বলি, আমাদের ব্রাহ্মণের সন্তান তো ব্রাহ্মণ। চুপ করো। এবার স্টার্ট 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 নাও নাও। কে আগে করতে হবে? কি করবো বলো? না তোমার এটা দিয়ে যদি হাঁচি না হয়। আচ্ছা, এই চ্যালেঞ্জটাকে যদি একটু অন্যরকম করা হয়, কি? তুমি আমার নাকে সুচুরি করে, আমি তোমার নাকে সুচুরি করে। দেখা হাঁচি পড়ে। খুঁজে দিলে হবে না, একা অন্যজনের নাকে। না বাবা এরকম। চুপ। আমার অমনি করো না প্লিজ, না না, না না অমনি না অমনি না। নিজে নিজে হ্যাঁ নিজে নিজে। নিজেরটা নিজে করতে বলছি। এবার এবার ধরো তুমি এটা শুকতে হবে, এটা শুকেও হাসি আসবে এটা বিজ্ঞানসম্মত ব্যাপার বলো তো, মানে এগুলো নিয়ে কিছু হবে না তো? না, কিছু হবে না। আর অবশ্য আজকে শুনলাম নাকি নাকে সর্ষের তেল দিলে করোনা ভাইরাস চলে যায়, মশলা দিলেও যাবে নিশ্চয়ই। না এবার তুমি যেটা খুশি ট্রাই করতে পারো। পারবে। কথাটা শুনবে এবার, হ্যাঁ, বলো। যেটা খুশি ট্রাই করতে পারো। এইটা খুচিয়ে খুচিয়ে ট্রাই করতে পারো, যদি এর দ্বারা হাঁচি চলে আসে ভালো, না হলে এটা লাস্টে। এইটাতে কত পয়েন্ট আর এইটাতে কত পয়েন্ট? কোনো পয়েন্ট না, যে আগে হাঁচি ফেলবে তারই পয়েন্ট, কিন্তু রিয়েল হ্যাঁ, রিয়েল হাঁচি। তুমি আমাকে যাচাই করবে কি করে? আমি তুমিও যে রিয়েল দিচ্ছ তার গ্যারান্টি, আমি তো তোমাকে চিনি, তাহলে তুমি যে রিয়েল দিচ্ছ তার গ্যারান্টি কিন্তু আমি বুঝতেই পারবে, বোঝা যাবে ব্যাপারটা, পুরো বোঝা যাবে। বুঝে? আচ্ছা ঠিক আছে, আপনারা জাজ করবেন, হ্যাঁ, ঠিক আছে? আপনারা জাজ করবেন, আমি স্টার্ট করে আমার দিই। বিশ্বাস নেই, আমি- আপনারা জাজ করবেন। আমি স্টার্ট করে দিলাম। অমনি করবো না, হাসি হবে। এ, আমার এরকম হচ্ছে তো আমি কি করবো? তো ট্রাই করো। হ্যাঁ, ওটাই তো চ্যালেঞ্জ, যে হাসি হয় নাকি। এই, মশলা নিয়ে ওটা সঙ্গে জ্বলবে। তাহলে এটা এটা কি জন্য নিয়ে ওটা আসছো? শোকো। তাহলে তো তুমি জ্বলবে তো বলছি। না শুনলি জ্বলবে, শুনলে হাঁচি হবে। অমনি করে পুরো মাংসর ইয়েটা রেসিপিটা মাখিয়ে এনেছে, মনে হচ্ছে এর মধ্যে শুধু মাংস ছাড়া মাংসের গন্ধ পাচ্ছি। এ শুধু ধনে গুঁড়ো এটা। আমার হচ্ছে এবার হাঁচি পড়বে। এই, তুমি কিন্তু হেরে যাচ্ছ। এ, ও কিন্তু করছে না, তোমরা সবাই দেখতে পাচ্ছ, একদম করছে না। আমি কিন্তু করছি সিরিয়াসলি, নাক দিয়ে জল চলে না। না তিয়াস অ্যাক্টিং করছে এদিকে। হাঁচি পেলো, একটু শুনতে হবে অনেকক্ষণ ধরে। মশলাগুলো নাকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে দেখো। না এরকম খিদে পেয়েছে। করবে, আমার সাথে ফেল করবো, আমাদের দ্বারা হবে না। হচ্ছে না। আমার দুঃখের সীমা নেই, চোখ দিয়ে জল পড়ছে। বসো বসো বসো, না তুমি না, তুমি না, বসো। ওই যে এই লঙ্কা গুঁড়ি নিলে হতো মনে হচ্ছে তো। না, না, লঙ্কা গুঁড়ি দরকার নেই।
সঙ্গীত মাঝে হাঁচি এসে গেছে। কাশি হচ্ছে, কাজ লাগবে না, রুলটা একটু চেঞ্জ করো। চ্যালেঞ্জ কি করে করছো গো তোমরা? আমি তো পারছি না, নাক দিয়ে জল টল বেরিয়ে যাবে। অমনি করে শুকতে হবে না, আমার কন্টিনিউয়াসলি শুকতে হবে। নমঃ ব্রহ্মণে নমঃ। কি করে করে গো সবাই? তুমি পারবে? দুজনে যদি হাঁটতে না পারি, কারণ হাঁচির ফিলিংসটা ভালো ছিল, তাকে জয়ী হিসাবে করো, ডিক্লেয়ার করে দেবো। টাই বেকারে গোল করো। এটা কাশি। কাশি হচ্ছে, হাঁচি না। সঙ্গী ডুম্বল। নাক দিয়ে জল চলে আসছে, তবু হাঁচি আসছে না। হাঁচি না কাশি? হাঁচি অমনি করো না। হাঁচি না। তুমি আমাদের তেমনি করছো, তোমরাই বলো। নাকের চোখে মুখে আমার এই হাল হলো। এটা হাঁচি না। আমি ওই না জকে ক্লিপ এখনো পারেনি। আমার ফালতু ফালতু সর্দি করে গেল। সত্যি চলে। আচ্ছা বলুন তো, একটা কথা বলুন, আমার হাঁচি, আমি হাসতে যাবো কেন? আরেকটা দেখে দিতে পারি। আমি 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 অর্ডার ক্ষেত্র থেকে ভঙ্গ করলাম। নাকের ভেতর অচিন পাখি, অচিন পাখি না, নাকের ভেতর কাগজের রোল, দেখো কেমনে আসে যায়। আরে নাকের ভেতর কাগজের রোল, দেখো কেমনে আসে যায়। তারে ধরতে গেলে ভিজে ভিজে লাগে, ধরতে মশলা লেগে যায়। বাবা, তুমি তো আরেকটু হলে গোটা কাগজটাই ভরে ফেলেছিলে। তুই কতটা ভরেছি জানো? এতটা ভরেছি বলে। হ্যাঁ, এই সর্দি লেগে গেল, নাকে জল টল বেরিয়ে গেল। চলো আমাকে খেতে দিতে হবে। তুমি আমাকে খেতে দেবে? তুমি আমাকে খেতে দেবে, আমাকে, আমার খিদে পেয়ে গেছে। যাই হোক, আমি উইনার হয়ে গেলাম, খালি খিদে পেয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ওই না, আমি আমি কোনো বলেছি। কিন্তু আমার নাকে দপড়াপা শেষ, একবারে ভেতরে পর্যন্ত ঢুকিয়ে আমি ঘোরাচ্ছি জোরে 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 জোরে, যেন একটা হাঁচি পড়ে। তাহলে তো মানে ভিডিওটা দেওয়াই যাবে না একটা হাঁচি না পড়লে। ওরে বাবা, ইতিহাস একটা হাঁচি দিয়ে দেখা তো। হ্যাঁ চলো দেখা। এটা হচ্ছে অরিজিনাল হাসি, আমি সেটা আনলাম একটা নকল। আমি উইনার হয়েছি, আমাকে একটা তো গিফট পাওয়া থাকে। এই রুমালটা তোমার গিফট হিসেবে দিই। ছি, নাকের যত ময়লাগুলো মুছলে তখন ধরে ওটা আমাকে গিফট দিচ্ছে। দেখেছো তোমরা সবাই বলবে আমি কষ্ট করে যে জিতলাম, এই যে তা একটা গিফট তো পাওনা থাকে, অন্তত পক্ষে একটা চকলেট তো পাওনা থাকে। গিফট তো ওনারা দেবেন, ওনাদের ভিউয়ের দ্বারা আর লাইকের দ্বারা, কমেন্টের দ্বারা। সেটাই আমার কাছে বিশাল বড় গিফট। কি করবি? মশলা নিবি? এই না না, আজকে না আবার মশলা চাইছে, বাটি নিয়ে আসছে। কি করবি মশলা নিয়ে? না বাবা, এসব করতে নেই। হ্যাঁ, সর্বনাশ জিনিস আমাদের এইসব চ্যালেঞ্জ আমাদের মাথায় ছিট হয়েছে, বিশেষ করে তোর মায়ের মাথায়। হ্যাঁ, আমাদের মাথায় ছিট হয়েছে বলে এরকম হাঁচি টাচি এইসব চ্যালেঞ্জ নিচ্ছি। তোমার মাথায় বলো। আচ্ছা, তোমরা নেক্সট আর কে কি চ্যালেঞ্জ দেখতে পারো, মানে যেটা আমাদের সাধ্যের মধ্যে হবে, অবভিয়াসলি যেটা আমাদের সাধ্যের মধ্যে আমরা পেরে উঠতে পারবো। আমি জানি না ক্যামেরাটাই ঠিক করে আছি, এটা আমরা মানে ক্যামেরা
যেটা আমরা পেরে উঠতে পারবো, মানে দুজনের দ্বারা সম্ভব হবে সেরকম কিছু চ্যালেঞ্জ করতে। ওই গলা টেপা ওইসব পারবো না, ওইগুলো আমার দেখেই ভয় লাগে। ওইসব ভিডিও পারবো না। গলা টেপা, রুমাল দিয়ে হাত ফাত বেঁধে রাখা, এইসব দ্বারা হবে না। হয়তো ইটিং চ্যালেঞ্জ বলতে পারো, কেমন ইটিং চ্যালেঞ্জ, এটা কিন্তু খুব ভালো বলেছো। সঙ্গে এই ধরনের চ্যালেঞ্জ গুলো করো না, প্রতিদিন একটা করে চ্যালেঞ্জ করো। কে কত রসগোল্লা খেতে পারে, কে একটু চানাচুর দিয়ে মুড়ি বেশি করে খেতে পারে, বা কে কবাটি মুড়ি চানাচুর ওই কি বলে মুখরোচক চানাচুরটা খেতে পারে, কত তাড়াতাড়ি এক বাটি চানাচুর শেষ করে। সেই সব চ্যালেঞ্জে তো আমি জানি অবভিয়াসলি আমি হারবই। তা না, ওদের একটা আইডিয়া তো দরকার না যে কেমন ধরনের ইটিং চ্যালেঞ্জ চাইছো, সেগুলো জানি। হয় মানে বেশি কিছু আমরা চ্যালেঞ্জ পারবো না, ওই গলা টেপা বা হাত পা বেঁধে রাখা, আমাদের এইসবগুলো। ইটিংটা খুব ভালো, আমি ইটিংটা খুব পছন্দ করি। না ইটিং এইসব চ্যালেঞ্জ, যেমন ও আমাকে সাজিয়েছে একটা চ্যালেঞ্জ ছিল সেদিন, ওটা বেশ ভালো। তোমরা অনেক অনেক সাপোর্ট করেছো, মানে অনেক দেখেছো, অনেক কমেন্ট করেছো। ঠিক আছে চলো, তাই তো একদিন একটা চ্যালেঞ্জ করবো, আমার মাথায় একটা চ্যালেঞ্জ আছে। কি বলবো না, পারবো না, পরে বলবে? বলবে না বলছে, কিছু তো আর আমার করার নেই। বলো দা, আমাকে এবার রান্নাঘরে যেতে হবে, বেগুনি করতে হবে। বেগুনি কিন্তু সঙ্গীতা একটা কোশ্চেন রেখেছিল মানে প্রথমে, সেটা অ্যান্সার দিয়ে দিও। হ্যাঁ, কোশ্চেনটা অ্যান্সার দিয়ে দেবেন। এ হচ্ছে বেগুনের বেগুনি, আর বি হচ্ছে কুমড়োর বেগুনি। কোনটা বেগুনি? না, কোনটা বেগুনি না, কোনটা আপনি, আপনার কোনটা ফেভারিট? ও, আপনার কোনটা? আমি অ্যাকচুয়ালি এটা কোনো উত্তর কোনো কিছু হয় না স্পেসিফিক, এটা ভোট হচ্ছে কোন ভোটটা বেশি জিতবে, কোনটা বেশি হয় সেটা দেখবো। সেটা সঙ্গীত আমাকে রান্না করে খাওয়া। কোনোদিন জানে না বেগুনি এসব বানাতে জানে না, মাংসটা পারে আর কিচ্ছু পারে না বানাতে। ঠিক আছে চলো, আজকে ভিডিওটা কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। এই ছোট্ট আনন্দের একটা ভিডিও যদি তোমাদের সবার ভালো লেগে থাকে, কি করবে বলো? হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে একান্ত অনুরোধ, ওই সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করবেন। কি বেশি বড় করো, তাই এই তো বলতে আরম্ভ করলাম, তাতেই খোঁচাখুচি আরম্ভ করতে, এ কি রে বাবা, খালি খুঁজবে পাশ থেকে। হ্যাঁ, এই সাবস্ক্রাইব বাটনটা আছে, ওখানে গিয়ে সাবস্ক্রাইবটা করে দেবেন, পাশে নোটিফিকেশনের বেলটা ঢং ঢং করে বাজিয়ে অল করে দেবেন। ঠিক আছে, তাহলে আমাদের ভিডিও তো এক হবে প্রথম আপনার কাছে যাবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে অবশ্যই আমরা ডেইলি লাইফস্টাইল, করবেন। আগে বলতে দাও একটু, আর এক মিনিট, ডেইলি লাইফস্টাইল ব্লগে আমরা বেশি দিই, সেগুলো তো দেখতে পাবে। আমরা ডেইলি হাজির হই। বলো, লাইক করবেন আর শেয়ার করবেন, বন্ধুদেরকে আরো চারিদিকে ছড়িয়ে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট, আর আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন, পড়তে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, ভালো লাগে। তোমরা যা যা কমেন্ট করো সেসব কমেন্ট আমি পড়ার আগে, সঙ্গীতা তো রিপ্লাই দেয় না, কিন্তু সেসব কমেন্ট আমি পড়ার আগে ও সমস্ত কমেন্ট আগে পড়ে, বসে বসে কাজ করতে করতে, কাজের ফাঁকে ফাঁকে কমেন্টগুলো একবার দেখে নেয় কে কি কমেন্ট করলো। আর কেউ যদি লিখেছে দাদা মজার মানুষ দাদা, ও সেই কমেন্টে দেখে তো আনন্দে শেষ নেই দাদার আমার। কেউ যদি প্রশংসা করে, ধরুন বলতে নেই, মানে কেউ যদি কিছু বলে তাহলে লজ্জা পাচ্ছ? আমি বলছি না, মানে এগুলো তো একটু হয়। লজ্জা পাচ্ছে? না, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক পাচ্ছি, আশা করি পাবো। আপনাদের অনেক সমর্থন পাচ্ছি, আপনাদের অনেক আশিস, মানে কি বলবো, শুভাকাঙ্ক্ষিত মনোভাবের পরিচয় পাচ্ছি। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন, এইভাবেই আমাদের সব সময় কি বলবো, সাথে থাকবেন, পাশে থাকবেন, যেখানে খুশি থাকবেন, কিন্তু আমাদের সাথে লেগে থাকবেন। আপনাদের অবিচ্ছিন্ন ভালোবাসা নিরন্তরভাবে আমাদেরকে দিতে থাকবেন। ওকে চলো, আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সব সময় হাসি খুশি থেকো। ধীরে ধীরে বলতে হয়, কথাবার্তা ওনারা বুঝবেন কি করে। আমাকে কেমন করে দেখেছো, সব সময় এরকম করে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ দরকার না হলে বাড়ি থেকে বেরোবেন না, যদিও বাড়ি থেকে বেরোতে হয় মুখে মাস্ক লাগিয়ে, হাত পকেটে স্যানিটাইজার নিয়ে, হাতে গ্লাভস পরে বাইরে বেরোবেন এবং কাজটি মিটিয়ে টুক করে বাড়ি চলে আসবেন। কারোর সাথে কথা বলা বা কারোর সাথে ঘেঁষাঘেঁষি করে দরকার নেই, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করবে। আমাদেরকে জিততে হবে, করোনা হারবে, আমরা জিতবো, এটা আমাদের রবনের
তাই কি হয় ওকে চলো টিএস গুড নাইট বলবো এসো এসো গুড নাইট বলবো এসো এসো তোমাকে আজকে কেউ দেখেনি বল Okay. 25 মিনিট চলো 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 দেখেছো এবার আমাকে বলছে কিন্তু ভিডিওটা তো কাটিং করা হবে না কাটিং করো ঠিক আছে চলো টাটা বাই বাই গুড নাইট সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সব সময় হাসি খুশি থেকো আর খুব শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে